ঘরের ভিতরে ওয়াশিং মেশিনের লাইন না করা থাকা সত্ত্বেও মুই কেমন তারা এই পানির লাইন কারেন্টের লাইন হগল কিছু করে সুন্দর করে ফিটিং করে কাপড় চোপড় ধোয়া পাকলা করি। তার এই বিষয়গুলো বেমালা দিন তৈরি মোর বেমালা দাদুরা বুয়ারা মোর একসের জিজ্ঞাইতে এসেছিল এবং বলতে এসেছিল এই বিষয়টা যেন আমি ক্লিয়ার করি। তার হেললিগে গুলো মোর আজকের ভিডিওটা মোর দাদুরা বুয়ারা মোর আজকের ভিডিওটা মোডেও জানতে পারবেন বেমালা কিছু। তার আজকের ভিডিওটা করলো বেমালা গুরুত্বপূর্ণ। তার আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা আফুরা ভাইরা হগলি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে হগলি ভালো আছেন। দেখেন ওয়াশিং মেশিনটা গুলো বাড়তে মই কিনে নিয়ে এসেছি বুঝলেন। তো এটা গুলো স্যামসাং এর 7 কেজির ইনভার্টার টপ লোডিং ওয়াশিং মেশিন। তার কিনে যে নিয়ে এসেছি, নিয়ে আসার পর প্রথমে আমি ভাবছিলাম যে এত কিছু লাগবে না, মুই যে মোর যে ফ্ল্যাটের বেসিন বুঝলেন, বেসিন বাথরুমের সামনে যে কমন বেসিনটা, বেসিনের পাশে একটু জায়গা আছে ওখানে হয়ে যাবে। কিন্তু এটা বাড়তে আনার পর দেখতে আসে যে সেখানে কোনোভাবেই সম্ভব না, স্পেস কম কিংবা বেমালা ঝামেলা হইতে আছে ওখানে হইবে না। এখন লাইন যেহেতু না কী করবো তার কোথায় রাখবো বুঝলেন। তার আগে গনে তো ওয়াশিং মেশিনের লাইন করা আলহে না। এরপরে ভাবলাম মোর যে বারান্দা ফিটিং করবো। এখন বারান্দায় যে ফিটিং করবো, বারান্দার যে গ্রিল দিয়ে তো বৃষ্টির পানি আইলে ওয়াশিং মেশিন কারেন্টের লাইনে তার ওইটা নষ্ট হয়ে যাবে না। হের লইকে আবার করলাম কি যে ওই মাপ অনুযায়ী বুঝলেন, বারান্দার যে গ্রিল ওই গ্রিলের মাপ অনুযায়ী থাই গ্লাস লাগাইলাম, কারণ বারান্দার ফিটিং করতে পারিনি, ওইটা ওখানে থুয়ে দিছি। এরপরে দেখা গেছে মিস্ত্রিদের ডাক দিয়ে আইনা থাই গ্লাসের মাপ দিয়ে ওই অনুযায়ী থাই গ্লাস ওনারা আবার আইজ করে লইয়ে এসে এখন থাই গ্লাসটা ফিটিং করতে আছে। থাই গ্লাস ফিটিংয়ের পর আসবে ওয়াশিং মেশিন ফিটিংয়ের কাজ বুঝলেন। তার যেহেতু এখন মোর দেখতে পাইতেছেন যে মোর যে ব্যালকনিটা এটা এককালে বেমালে সুন্দর স্কোয়ার করা আলহে। তার এইটার পাশেই গেলো আবার এক বাথরুম আছে, যার কারণে এখানে রাখলে পানির লাইন দিতে সুবিধা হইবে। সেক্ষেত্রে ভাবলাম যে এখানেই রাখি। আদারওয়াইজ দেখা গেছে ঘরের কোনো জায়গায় পানির লাইন দিয়ে কোনোভাবেই সুইটেবল হইতেছে না। যেহেতু আগে গনে যদি করা থাকতে পানির লাইন কিংবা ওয়াশিং মেশিনের সিস্টেম তাহলে তো সমস্যা হইতে না। এখন যাদের ঘরে মন না হান বোঝেন আগে গনে পানির লাইন কিংবা ওয়াশিং মেশিনের সিস্টেম করা নাই, ওনারা কিভাবে করবেন আজকের ভিডিওটা করলে ওনাদের জন্য বেমালা বুয়ারাই আছেন যে ওয়াশিং মেশিন কিনতে চাইতে আছেন, আবার অনেকে মুখে কোশ্চেন করছেন কোনটা ভালো হইবে, কোথায় ফিটিং করতে আসেন কিংবা আপনাকে পানির লাইনটা কোথায় দিয়ে দিয়েছেন, এগুলো আজকের ভিডিওটা। তার এই দেখেন এখানে যে দেখা গেছে যে থাই গ্লাসটা যে লাগাইতে আছে লাগানোর সিস্টেমটা বেমালা সুন্দর করে লাগাইছে। নিচে যে গ্রিলের ওখানে যে জায়গাটা বলছেন প্রথমে করলো ওইটা লাগানোর সিস্টেম ছিল না, ওনারা আবার একটু চওড়া করে নিয়ে গ্লাসটা সুন্দর করে ফিটিং করে দিতে। ব্যালকনিটা যেহেতু বেমালা স্কোয়ার এবং সুন্দর করে জায়গাটা আলহে, তারা এখানে এগুলো দেখা গেছে যে ওয়াশিং মেশিন কিংবা কাপড় চোপড় লন্ড্রি রুম এখানেই বানিয়ে ফেলাম। তার কাপড় চোপড় ধোয়া পাকলা করে এখানেই হুগা দেওয়া যাবে। বারান্দার গ্লাস তো ওই দেখা গেছে যে ওইটা খোলা থোয়াই যাবে, বৃষ্টির পানি আসলে বা তত্তরি লাগাই ফেলে নিয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ঝামেলা হবে না। তার এই বুদ্ধি করে গেলে এই কামগুলো করা হইতেছে। তার থাই গ্লাস এই যে লাগাইনা হইতে আছে ফিটিং করতে আছে, কাম কাজে তো শেষ নেই বোঝেন। একটু জিনিস কিনলে যে শান্তিতে সুসার হয়ে যায় হ্যাঁ করলো না, এর আবার সিস্টেম করতে। তার থাই গ্লাস লাগাই ওনারা চলে গেছে, এখন চলে আসছে কারেন্ট। তার এই মামা করলো এখন কারেন্টের কাম করতে আছে। দেখা গেছে যে কারেন্টের লাইন প্রথমে দিতে হবে, এরপরে পানির লাইন করতে হবে। তো এখানে যে কারেন্টের লাইনটা দেবে এখানে একটু সুইচ লাগাইয়ে ফেলাইছে, দেখতেই পেয়েছেন। এই সুইচের ভিতরে দেখা গেছে কারেন্টের যে লাইনটা দেবে ওইটা দেবে। আর এখন একটু দেখেন যে থাই গ্লাস তো লাগাই ফেলেছে, থাই গ্লাসটা এরকম খোলা রাখা যাবে, হাওয়া বাতাস ঢুকবে, আবার বৃষ্টি এলে ওইটা লাগাই ফেলে নিয়ে যাবে। এখন ওয়াশিং মেশিনের যে কামগুনা পানির লাইন কল দিতে হইবে কারেন্টের লাইন ও সমস্ত কামগুনাগুলো এখন করা হইতে আছে। তার এই দেখেন এইটা গুলো পানির লাইনের এক পাইপ কলের সাথে অ্যাডজাস্ট। এখন মোর দাদুকে বুয়াগো ধরে মনে হইতে আছে কি বেমালা ঝামেলা, কিন্তু বেমালা ঝামেলা করেও যদি একবার ফিটিং করে নেওয়া যাইতে পারে তাহলে গুলো এর দিনের সুবিধা কিংবা আরামের জিনিস কিংবা সময় বাঁচানোর লেগে বেমালা উপকারী একটু জিনিস ওয়াশিং মেশিন। এখন ওই ধার দিয়ে তো লাগাবে বুঝলেন, এই কুল দিয়ে এবার বাথরুম তো এখন মাপ অনুযায়ী নিতে আছে যে এই কুল দিয়ে মাপ নিতে আছে ওই কুল দিয়ে মাপ নিতে আছে, সিদ্ধ করতে হইবে, ঢিল করতে হইবে, অনেক কাম কাজ আছে। তার করে নিতে পারলে একবার গুছগাছ করে নিতে পারলে গুলো আর কোনো সমস্যা নেই। এখন যাদের এরকম করে আমরা লাগাতে চান এই দেখেন ওই পারে গুলো ওই পাশেই গুলো দেওয়ালের ওই পাশে বাথরুম এই পাশে বারান্দাটা, সেক্ষেত্রে পানির লাইনটা বাথরুম দিয়ে দিতে হবে। এখান দিয়ে দেবে কল বুঝছেন, তার কলের লাইনটা উপর দিয়ে যেহেতু দেবে সেক্ষেত্রে কলের লেগে গুলো ড্রিল করে দিয়ে ফেলেছে। এই দেখেন কলটা গুলো এখান দিয়ে লাগাই ফেলেছে। লেগে যে কলটা দেবেন অবশ্যই গুলো এইটা স্টিলের এসএস এর ভালো একটু কল লাগানোর চেষ্টা করবেন। মইও লাগাইতাম কিন্তু বললাম না যে এত কিছু করতে আসি যে ভাবলাম এই কলটা কাছের ভিতর পাইয়ে গেছে এটা দিয়ে লাগাই সিস্টেম করে দেখি, এরপর যদি চলের লাইন ঠিক হয়েছে তাহলে স্টিলের কলাইনে লাগাই দিই। মোহনে বর্তমানে এটি করতে আসি। এখন দেখেন এই বাথরুমের যে ঝর্নার লাইনটা বুঝলেন, ঝর্নার লাইনের সাথে ওয়াশিং মেশিনের পানির যে কলটা ওই কলের লাইনটা দিয়ে দিয়েছে।
যেই লাইনের সাথে দেখা গেছে যে এই সিস্টেমটা করবে ওইখান দিয়ে করলে পানির প্রেশারটা কমে আসবে। অর্থাৎ মুই যে এখন ঝর্নার সাথে দিছি না, এই ঝর্নার সাথে দেওয়ার ফলে করলে এই ঝর্নাটা যদি সারি তাহলে করলে পানির প্রেশারটা ঝর্নার পানির প্রেশারটা একটু কম আসবে। সেক্ষেত্রে ওই যদি মুই ভাবছিলাম যে বেসিনের কলের সাথে দিব, বেসিনের কলের সাথে যদি আলাদা করে সিস্টেম করে দিতাম তাহলে করলে বেসিনের কলের ওই পাইপের লাইনটা লোড নিতেও পারতে না, সমস্যা হইতে, আবার পানির কলেও করলে পানিটা কম পড়তে। সেক্ষেত্রে দেখা গেছে এটা যেহেতু তোমার কমন বাথরুম না, সেকেন্ড বাথরুম কিংবা এখানে ঝর্নাটা অত কামে হয়তো লাগবেও না, সেক্ষেত্রে ঝর্না লাইনের সাথে দিছি। নিচের কলের সাথে যদি দিতাম তাহলে নিচের কলেরগুলো পানিটা কম আসতো। কিছু করার একমাত্র কারণ হলো আগে গোনে যেহেতু ওয়াশিং মেশিনের লাইনটা করা আলহে না, সেক্ষেত্রেই গুলো এত কিছু করা লাগতেছে। কল তো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাইতেছেন নিচ দিয়ে ছিদ্র করে হয়েছে যে এই ওয়াশিং মেশিনের কাপড়টা ধোয়ার পরে যে পানিগুলো যাইবে নিচের পাইপ দিয়ে যাইবে, আর উপরে কলটা সাইডে করলো, ওখান দিয়ে কল সাইড দিয়ে এরপর পাইপের লাইন দেওয়া আছে, ওই পাইপ দিয়ে ভেতরে পানি দেখা গেছে যে মুইও করলো আগে গনে এত কিছু জানতাম না, যেহেতু মুই এগুলো ফেস করছি কেমন তারা কি লাগাইতে হইতে আছে, সেক্ষেত্রে এগুলো মুই আম্মাগুলো এই সমস্ত কথাবার্তা কিংবা শেয়ার করতে পারতেছি। তার কারেন্টের লাইন দেওয়া হয়ে গেছে, এই যে মুই কারেন্টের লাইনটা চালু করে দিয়েছি, দেখছেন সুন্দর করে নীল বাত্তে এই যে কি সুন্দর ভিতরে। তার এখন তো আমি তো করলো কাপড় চোপড় ধোয়া পাকলা করা হয়নি, তার আগে করলে ভিডিওটা করা হয়েছিল। সেক্ষেত্রে এই দেখেন এখান দিয়ে করলো কলটা লাগানো হয়ে গেছে, এখান দিয়ে কারেন্টের লাইন দেওয়া হয়েছে, নিচ দিয়ে করলো পানির লাইন দেওয়া হয়েছে। তার এই যে ফাইনালি ফিটিং করা হয়ে গেছে। এখন এক ঝলকে মুই আম্মাগুলোকে শেয়ার করতেছি। এই হলো মোর লন্ড্রি রুমের একটু জায়গা। কারেন্টের লাইন সুন্দর করে সুইচ দিয়ে থুমু, আর এই যে পানির কলটা দেখতে পাইতেছেন এখান দিয়ে এই পানির কলটা চালু থাকবে। জাস্ট এখন কামটা কি সুইচটা চালু করবো আর হলো কাপড় চোপড় দিয়ে ব্যাস, আর কিছু করা লাগবে না, মেশিনে পাওয়ার দিয়ে দিব, চালু হয়ে যাবে। তার এই দেখেন বারান্দার গ্রিলের ওইখান দিয়ে যে থাই গ্লাস করে দিয়ে ফেলেছি, বাইরে বৃষ্টি হইতেছে এরকম করে লাগাইয়ে থোয়া যাবে। আবার দেখা গেছে আলো বাতাসের লেগে এখানেই তো কাপড় চোপড় হুগে দেওয়া যাবে, খুললে থুয়া যাবে। বেমালা সুবিধা হয়েছে, নিচে করলো পানির পাইপের লাইনটা দেওয়া হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে বেমালা সুন্দর করে একটু কষ্ট হইলেও গুলো কাম কাজগুলো করা হয়েছে। আর এই যে ঝর্নার পাইপের লাইনের সাথে কলের লাইনটা দেওয়া হয়েছে, তো বললাম নিচ দিয়ে গুলো পানিটা বাইরে যাবে, ধোয়ার পরে যে পানিটা বাইরে হবে না ওখান দিয়ে। তার এই ওয়াশিং মেশিনের কাম তো শেষ। আর এক উইল দিয়ে দেখা গেছে যে আবার ওই যে মই যে নূতন শোকেস কিনছে, এই তো আম্মাগুলোকে শেয়ার করছে। এর ভিতরে গুলো আবার লাইটিংয়ের সিস্টেম আছে। এখন লাইটিংয়ের সিস্টেমটা তো দেখা গেছে যে যারা আইনে লাগাই দিচ্ছে বুঝছেন, ওনারা পারেন ওইটা, তার কারেন্টের লোক স্যার এটা তো সম্ভব না। তার যেহেতু ওয়াশিং মেশিন ওই যে কাজ করতে মামা আসছিল, তার উনি গুলো এখন ঠিক করে দিতে আছে, অর্থাৎ লাইটটা গুলো ফিটিং করে দিতে আছে। কথা বললেন ওয়াশিং মেশিন ইনস্টলেশনের লেগে গুলো ফ্রিতে লোক আইসা করে দেবে বললে থাকে, কিন্তু ওনারা কোনো পানির লাইন কারেন্টের লাইন কোনো কামই করে না। ওনারা শুধুমাত্র আইসা আম্মেগো অপশনটা বুঝিয়ে দিয়ে যাবে। সেক্ষেত্রে গুলো নিজেগো লোক ডাকাইয়েই সমস্ত কামগুলো করাই ফেলাইতে হয়। উনিও আসছিল আইসা জাস্ট বললে দিয়েছে কোনটা দিয়ে পাওয়ার দেবেন, স্টার্ট দেবেন, কাপড় চোপড় কেমন তারা ধুইবেন, এই এছাড়া এক কথা কিংবা কোনো কামই করলে ওনারা করে থাকে না বুঝলেন। ফ্রি ইনস্টলেশন তো বললে থাকে যে আইয়ে করে দেবে, কিছু করবে না, খালি ফাংশন বুঝিয়ে দিয়ে চলে যাবে, নিজেগুলো লোক দিয়ে গুলো সমস্ত কামগুলো করাই ফেলাই দেবে। তার এগুলো দিয়ে সুকেজের লাইটগুলো জ্বলে গেছে। তার এই আলহামোর আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।